ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আপনাদের মাঝে আরও দুটি ট্র্যাক্টর আমি নিয়ে আসছি, বাংলাদেশের জনপ্রিয় দুটি গাড়ি। একটা হলো ট্যাফ 45 DI, আর একটা হলো সোনালিকা 45। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আগে ভিডিও প্লে করার পরে ভিডিও দেখবেন, আগে দেখে কত সালের গাড়ি আমি কি বলছি এই কথাগুলো আগে বুঝবেন। তাছাড়া আমাকে ফোন দিলে অনেকে আগের ভিডিও দেখে ফোন দেয়, অনেকে অনেক প্রকারের কথা বলে। আমি নেটে এত পরিমাণ গাড়ি বিক্রি করছি যে কোন গাড়িটা কীরকম এটা বোঝা কঠিন। এই কারণেই আপনারা আগে দেখবেন আমি কত সালের গাড়ির কথা বলি, কত দাম বলি, এটা আগে দেখবেন। দেখার পরে আপনারা ফোন দিবেন। আগে সামন থেকে গাড়িটা দেখাই, 45টা আগে দেখা। এটা হলো ট্যাফে 45, এটা 2012 সালের মডেল। 2012 সাল থেকে গাড়িটা চলতেছে। এখন গাড়িটাতে বর্তমানে কোনো কাজ নাই। এখানে দেখা সেলফের, এখানে উপরটা দেখা, পিছনটা মার্কেট খুলে দেবে। এটা হলো হাইড্রোলিক পাইপ। এইটাতে হাইড্রোলিক বডি আপনারা চালাবেন, হাইড্রোলিক বডি চালাইতে পারবেন। গাড়িটাতে হ্যাসিংটা লাগাই আছে। গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই, আমি এতটুকু বলি আপনাকে। গাড়িতে বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নাই, কোনো কাজ নাই। আপনারা যারা নেবেন একদম সস্তায় পানির দামে যদি কেউ গাড়ি কিনতে চান, তাহলে তাদের জন্য এই ভিডিওটা মূলত। যারা অল্প দামে গাড়ির মালিক হতে চান তাদের জন্যই। এটা দেখা, এটা হলো ট্যাপ 45, ট্যাপ 45। এটা ট্যাপ 45, এটা দেখা শেষ। আপনারা স্টার্ট সাউন্ড শুনতে পারবেন, স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। আর এটা হলো আরএক্স। এটা আমি ধরা গাড়ি কিনছিলাম, শোরুমের ধরা গাড়ি কিনছিলাম। এটা হলো আরএক্স 45, খুবই জনপ্রিয় গাড়ি। এটা শোরুমের ধরা গাড়ি কিনছিলাম। এটাতে এখন পর্যন্ত ক্লাচ প্লেটও খোলা পড়েনি। ইঞ্জিন, গিয়ারবক্স থেকে শুরু করে সব ইনটেক আছে, সব ইনটেক। আপনারা আসলেই বুঝতে পারবেন। এটা দেখুন, এটা দেখেন, নিচটা ভালো করে দেখা, গ্লাস দিয়ে যেন আসে। টাকার পিস থেকে শুরু করে সবগুলো। এটাতে শুধু হাইড্রোলিক বডিতে চলছে। চাইলে আপনারা হালও চালাইতে পারবেন। এটার অরিজিনাল চাকার বিট হাফের কম আছে, এটা হাল চলবে না। হ্যাঁ, এটা টলিচলা হেসিং আছে। এটা হাইড্রোলিক লাইন, হাইড্রোলিক বডি চালাইতে গেলে হাইড্রোলিক চালাবে। এটা 16 সালের গাড়ি। এটা ক্যামেরাটা দেখো, এটা হলো 16 সালের গাড়ি। কিন্তু গাড়িটা শোরুমে ধরা ছিল বিধায় গাড়িটা ওরকম চলেনি। 3 বছর গাড়িটা ধরা ছিল, তারপর আমি নিয়েছিলাম। তো যাই হোক, এখনও ইনটেক আছে, কোনো জায়গায় হাত পড়ে নেই গাড়িটাতে, এতটুকু বলতে পারি। যেই না ভালো করে চালাইতে পারে। এটা দেখো, পালদানি দেখো। এখন গাড়ির দামের কথা বলি। 45টা মোটামুটি ফিক্সড, 45টা আপনার মোটামুটি ফিক্সড। এটা 1,75,000 টাকা, 1,75,000 টাকা। এটা 1,75,000 টাকা মোটামুটি, এটাই ফিক্সড। অল্প কিছু কমতে পারে। একদম রানিং, কোনো কাজ নাই। পানির দামে গাড়ি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর এটা হবে আপনার 3,60,000 টাকা, শুধু ইঞ্জিন। আমি যেটা বলতেছি এটা কিন্তু শুধু ইঞ্জিন। আপনারা চাইলে হাইড্রোলিক বডি দিতে পারবো, কিন্তু এটা আলাদাভাবে আপনাদেরকে টাকা দিতে হবে। চাইলে দিতে পারবো। এটা হলো 3,60,000 টাকা, 16 সালের গাড়ি, এখনও ইনটেক আছে, কোনো জায়গায় হাত পড়েনি। আপনারা এখন স্টার্ট সাউন্ড শুনতে পারবেন। আর এটা ঠিকানা হলো সৈয়দপুর নীলফামারী। আপনাদেরকে আসতে হবে সৈয়দপুর নীলফামারীতে আসতে হবে।
স্টার্ট সাউন্ড আপনারা শুনতে পারবেন। গাড়িতে কোনো কাজ নাই, 1 টাকারও কাজ নাই, পানির দামে গাড়ি পাবেন আমার কাছে আসলে। আমি নেটে এত পরিমাণ গাড়ি বিক্রি করছি ট্র্যাক্টর বিডি থেকে, ট্র্যাক্টর বিডিতে 69 নাম্বারটা যতগুলো গাড়িতে দেখবেন সব আমার গাড়ি, আমার মুন্না ভাইয়ের গাড়ি। হয়তোবা ভিডিওটা দেখলে অনেকে আমাকে চিনবেন, বাংলাদেশের এমন কোনো জেলা নেই আমার মুন্নার গাড়ি যায়নি। তবে আমি একটাতেই দুঃখিত, আমি রিভিউগুলো দেইনি। আমি আবারও বলি আপনাদেরকে, এটাতে আসতে হবে সৈয়দপুর নীলফামারী আসতে হবে। আর এটার দাম দিলাম যেটা RX 45, এটা এখনও ইনটেক আছে, কোনো জায়গায় হাত করেনি। এটার দাম 3,60,000 টাকা শুধু ইঞ্জিন। বডি চাইলে সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু বডি আলাদা পেমেন্ট করতে হবে। আর ট্যাপ 45 1,75,000 টাকা। এটা হবে 16 সালের গাড়ি, এটা আমি নিয়েছিলাম শোরুমের ধরা গাড়ি, এর জন্য গাড়িটা ইনটেক আছে, অত পরিমাণ চলেনি আর কি। তো আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ মুন্না। অনেক জায়গায় আমার গাড়ি গেছে, এটা মুখে বলতে হবে না, সবাই জানে, আমার ভিডিও সবাই দেখে কম বেশি। তো আজকের মতো বিদায় নিলাম আমি। পরবর্তীতে আপনাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।